নমস্কার বন্ধুরা, চলে এসেছি জীবিকা ভরসার পরবর্তী ভিডিও নিয়ে। আমার নাম ইন্দ্রনাথ ব্যানার্জি, আর আজকে আমার ভিডিওর টপিক হলো পোলট্রি ফার্মে থানকুনি পাতার গুণাগুণ এবং ব্যবহার সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওটিতে। সেই জন্যে সমস্ত ফার্মারদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ যারা অর্গানিক ফার্মিং করতে চান এবং হার্বাল পদ্ধতিতে মুরগির চিকিৎসা এবং পরিচর্যা করতে চান, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই উপকারী। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটির থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের টপিক শুরু করা যাক। থানকুনি পাতা আশা করি সবাই চেনেন, আর এই থানকুনি পাতা কিন্তু খুবই একটি উপকারী ভেষজ ঔষধ। আগেকার দিনে থানকুনি পাতা খুবই অ্যাভেলেবেল ছিল, সচরাচর সব জায়গাতে দেখা যেত। কিন্তু আস্তে আস্তে এই থানকুনি পাতা প্রায় বিলুপ্ত হতে চলেছে, সব জায়গায় এখন অতটা পরিমাণে পাওয়া যাচ্ছে না। তবুও আপনাদের উদ্দেশ্যে এটাই অনুরোধ করব, এই পাতাটিকে রক্ষা করতে হবে এবং এর যে কার্যকারিতা সেটা কিন্তু সবারই কাছে পৌঁছে দিতে হবে। তাহলেই এই পাতাটি বিলুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে কিন্তু বাঁচানো যেতে পারে। এই থানকুনি পাতার গুণাগুণ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। এই থানকুনি পাতাতে ভিটামিন বি এবং ভিটামিন সি থাকে। এর জন্যে মুরগিদের রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে তৈরি হয়। সেই সঙ্গে এই থানকুনি পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস থাকে, যার জন্যে মুরগিদের শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ে এবং এর জন্যে মুরগিরা আরও বেশি সুস্থ সবল হয়ে ওঠে। সেই সঙ্গে অনেক সময় দেখা যায় মুরগি যখন পায়খানা করে তখন সেই পায়খানাতে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বা গ্যাস বেরোতে থাকে। সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই থানকুনি পাতার রস থেকে আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাশা, পাতলা পায়খানা এবং বদহজম, সেই সময় অনেক সময় দেখা যায় মুরগি ঠিকমতো খাবার খাচ্ছে না, খাবারে অরুচি রয়েছে। সেক্ষেত্রে থানকুনি পাতার ব্যবহারে এই সমস্ত পাতলা পায়খানার সমস্যা, বদহজমের সমস্যা দূর হবে এবং মুরগির যে খিদে না হওয়ার সমস্যা সেটা সেরে উঠবে এবং খিদে বাড়বে এবং মুরগি ফিড নষ্ট করার সমস্যা কেটে যাবে। এই সমস্ত গুণাগুণগুলি ছাড়াও থানকুনি পাতার আরেকটি যে গুণ রয়েছে সেটি হলো ক্ষতস্থান ঠিক করতে থানকুনি পাতার রস কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে মুরগি ঠুকরা ঠুকরি করে পালক ছিঁড়ে নেয় বা ঠুকরে অনেক সময় রক্ত বের করে ফেলে। তো সেই সমস্ত স্থানে আপনারা যদি থানকুনি পাতার রস বের করে সেই সমস্ত স্থানগুলোতে লাগিয়ে দেন, তাহলে পরে খুব সহজেই সেই সমস্ত ক্ষতস্থান ঠিক হয়ে যাবে এবং মুরগিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। পোলট্রি ফার্মে এই টাইপের আমাশাযুক্ত চুনা পাতলা পায়খানা হয়তো অনেক ফার্মাররাই লক্ষ্য করেছেন। এই টাইপের পায়খানা প্রথম অবস্থাতেই যদি থানকুনি পাতার রস মুরগিদের খাওয়ানো হয়, তাহলে পরে কিন্তু এই সমস্যাটা একদমই বাড়তে পারবে না। প্রথম দিকে অনেক সময় দেখা যায় যে এই টাইপের চকলেট টাইপের পাতলা পায়খানা শুরু করছে। এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু আপনারা খুব সহজেই এই থানকুনি পাতার রস ব্যবহার করে পেয়ে যাবেন। যে কোনো পাতলা পায়খানা বা আমাশার ক্ষেত্রে এটা কিন্তু যে কোনো মুরগির ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন, সেটা ব্রয়লার মুরগি হোক, সোনালী মুরগি হোক বা ব্রয়লার মুরগি হোক। এবার এই পাতার রস বা এই পাতাগুলি কিভাবে আপনারা ফার্মে ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এই থানকুনি পাতা পোলট্রি ফার্মে ব্যবহারের নিয়ম হলো, এই পাতার রসটা যদি আপনারা সকালবেলার দিকে একটু পেট খালি অবস্থায় যদি মুরগিতে দিতে পারেন, তাহলে সবথেকে বেশি কাজ আসবে এবং এটা কিন্তু একটু বেশি টাইম লাগে মুরগির যে সমস্যাগুলো ঠিক করার জন্যে। হয়তো 6 দিন বা 7 দিন হয়তো টানা আপনাদের ব্যবহার করতে হতে পারে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনারা সুফল পাবেন। এবং এটা যখনই ব্যবহার করবেন তার আগের দিন রাত্রিবেলায় ফিড এমন পরিমাণে দিতে হবে যাতে যে পরিমাণে সকালবেলায় এই থানকুনি পাতার রস আপনারা ব্যবহার করবেন তার 1 থেকে 2 ঘন্টা আগে ফিড যাতে ফুরিয়ে যায়। পেটটা খালি থাকলে পরে এই থানকুনি পাতার রসটা খুব ভালোভাবে তখন কাজ আসবে। এবার আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটাকে দুটো মুরগির জন্য আপনাদের একটা পাতা নিতে হবে। সেই হিসাবে যদি আপনাদের 50টা মুরগি থাকে তো সেক্ষেত্রে 25টা পাতা নিয়ে সেই পাতার থেকে ভালোভাবে রসটা বের করে নিতে হবে এবং খুব অল্প পরিমাণ জলের সাথে মিক্স করে নিতে হবে, যাতে সেই জলটা আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে মুরগিগুলো খেয়ে নেয়।
এই পরিমাণ জলের সাথে মিশিয়ে সকালবেলার দিকে মুরগিতে দিয়ে দিতে হবে। আর অবশ্যই যখনই এই থানকুনি পাতার রসটা আপনারা দেবেন তার আগে 2 ঘন্টা থেকে আড়াই ঘন্টা আগে জল বন্ধ রাখতে হবে, যাতে এই থানকুনি পাতার রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে মুরগিগুলো খেয়ে নেয় এবং জল যাতে নষ্ট না হয়। আর আগে যে কথাটা বললাম, অবশ্যই কিন্তু পেট খালি অবস্থায় মুরগিদের দিতে হবে, যাতে এই পাতার রসটা দেওয়ার 2 ঘন্টা থেকে আড়াই ঘন্টা আগে ফিড ফুরিয়ে যায় এবং পেটটা খালি থাকে, তখনই আপনাদের এই পাতা দিলে পরে কাজ ভালো হবে। এছাড়াও আপনারা যদি এই থানকুনি পাতার রস বের করে যদি না দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা যদি থানকুনি পাতা আস্ত আপনারা মুরগিদের দিয়ে দেন, তাহলে পরে কিন্তু সেই একই পরিমাণ কাজ হবে। এগুলি ছাড়াও এই থানকুনি পাতা কিন্তু আপনারা মুরগির বিভিন্ন রোগের প্রিভেনশন হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু 10 দিন বা 15 দিনে পরপর 3 দিন যদি এই থানকুনি পাতা ব্যবহার করেন, তাহলে পরে কিন্তু মুরগিগুলো রোগমুক্ত থাকবে এবং সুস্থ সবল থাকবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটির থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।